নমস্কার, আমি ডক্টর সুবীর পাল, চাইল্ড স্পেশালিস্ট। আজকে আমি বাচ্চাদের ঘন ঘন সর্দি কাশি, অ্যালার্জি, অ্যাজমা এবং তার বিভিন্ন ধরনের চিকিৎসা নিয়ে একটু আলোচনা করব। আমাদের বাচ্চারা এখন দেখা যায় প্রায়শই ঘন ঘন সর্দি কাশি এবং কিছু কিছু বাচ্চার শ্বাসকষ্ট এবং কাশিটা দীর্ঘদিন ধরে অন অফ চলতেই থাকে। তো এর বিভিন্ন কারণ আছে কাশি, রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন, অ্যালার্জি, অ্যাজমা, এরকম বিভিন্ন কারণগুলোর জন্য বাচ্চারা ঘন ঘন সর্দি কাশিতে বোঝে। বাচ্চার এই কাশিটা অ্যালার্জিক কাফ, ওয়েদার ইট ইজ অ্যাজমা না অন্য কোনো কারণে, তার বোঝার জন্যে আমাদের অ্যালার্জি, অ্যাটোপি, অ্যাজমা এই সম্পর্কে দু একটা কথা জানা দরকার। এখন পলিউশন, টোবাকো স্মোক, এনভায়রনমেন্টের চেঞ্জের জন্য বাচ্চারা অ্যাটোপি, অ্যালার্জি, অ্যাজমাতে আক্রান্ত হচ্ছে, যার জন্য তাদের সর্দি কাশি হচ্ছে। সবচেয়ে বড় কথা, এর কোনো ডেফিনেটিভ ডায়াগনস্টিক টেস্ট নেই। আমাদের হিস্ট্রি, সেটা ডাক্তারবাবুরা গেলে দেখে, কথা শুনে, এবং কিছু ওষুধ, যেমন যদি অ্যাজমাতে ভোগে বাচ্চা তাহলে ব্রঙ্কোডাইলেটর দিলে তার কাফটা রিলিফ হয়। একমাত্র ডাক্তারবাবুরাই আইডেন্টিফাই করতে পারে যে এটা অ্যাজমা না রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন না অন্য কোনো কারণে কাশিটা হচ্ছে। কিছু কিছু বাচ্চাদের ক্ষেত্রে আমরা যখন বুঝি যে অ্যাজমা, তখন তাকে দেয়া হয় ইনহেলার। এতে পেরেন্টসরা ভীষণ একটা অ্যাংজাইটিতে ভোগে। আমাদের কাছে যে কোশ্চেনগুলো বাচ্চার পেরেন্টস করেন, এটা অভ্যাসে পরিণত হবে না তো, এটার সাইড এফেক্ট নয় তো? সেক্ষেত্রে আমরা বলি যা অসুবিধে তার জন্য বেস্ট ট্রিটমেন্ট যেটা, সেটাই দেওয়া উচিত। যেমন আমার নাকে একটা যদি ফোড়া হয়, তার ট্রিটমেন্টটা আমি করতে পারি কি লোকালি অ্যান্টিবায়োটিক দিয়ে, অথবা আমি মুখে অ্যান্টিবায়োটিক খাওয়াতে পারি। এই দুটোর তফাৎ কি? দুটোর তফাৎ হলো লোকাল অ্যান্টিবায়োটিক দিলে খুব কম পরিমাণে, কম মাত্রায় দিতে হচ্ছে, তাতে সাইড এফেক্ট কম অবভিয়াসলি। আর যখন আমি মুখে অ্যান্টিবায়োটিক খাওয়াচ্ছি তখন তার রক্তে মিশে নাকে আসছে, মাথায় যাচ্ছে, পায়ে যাচ্ছে, যেখানে দরকার নেই, তার ফলে বেশি মাত্রার ওষুধ প্রয়োগ করতে হচ্ছে এবং সাইড এফেক্ট হচ্ছে। তো এই ব্যাপারটা যদি আমরা একটু বোধগম্য করে নিতে পারি যে আমার যেখানে প্রয়োজন, যে জায়গায় অসুখটা, আমি সেখানেই ওষুধটা দেব, এবং তাতে সুবিধা হচ্ছে, কম মাত্রায় দিতে হচ্ছে, সাইড এফেক্ট কম হচ্ছে, সেরকম অ্যাজমা ট্রিটমেন্টের ক্ষেত্রে সমস্যাটা শ্বাসপথে। সুতরাং আমরা যদি ইনহেলার দিই তাহলে খুব কম মাত্রায় ওষুধটা লাগে এবং কেবলমাত্র শ্বাসপথেই ওষুধটা পাঠাচ্ছি বলে সাইড এফেক্ট গুলো আমরা অ্যাভয়েড করতে পারছি। আর একটা যেটা আছে সেটা হচ্ছে নেবুলাইজেশন। কখন দেয়া হয়, কখন আমরা ইনহেলার দেব, কখন নেবুলাইজেশন দেব, সেটা নির্ভর করছে বাচ্চার পরিস্থিতি কি পরিস্থিতিতে সে আসছে। খুব টায়ার্ড হয়ে গেছে, খুব শ্বাসকষ্ট হচ্ছে, তখন নিজের থেকে ইনহেলার দিয়ে আমরা চিকিৎসা করতে পারবো না। সেই অবস্থায় এয়ার কম্প্রেসার করে আমরা ওষুধটাকে শ্বাসপথে পাঠাচ্ছি, সেটাই হচ্ছে নেবুলাইজেশন। তারপরে বাচ্চা একটু স্টেবল হলে, শ্বাসকষ্টটা কমলে, তখন আমরা ইনহেলারে ফিরব। এই ইনহেলার দুটো ভাবে ব্যবহার করা যায়, একটা প্রিভেন্টিভ অ্যাসপেক্টে, একটা অ্যাকিউট স্টেজ। তো প্রায় প্রশ্ন করেন বাবা মারা কতদিন ধরে দেব, সেটা ডিপেন্ড করছে যে বাচ্চা কিভাবে রেসপন্স করছে। এবং যেহেতু আমি অলরেডি বললাম যে ইনহেলার যখন দেওয়া আছে ওষুধটা খুব কম মাত্রায় দিতে হচ্ছে এবং সাইড এফেক্ট আমরা অ্যাভয়েড করতে পারছি, সেজন্য দীর্ঘদিন 3 মাস 6 মাস আমরা ইউজ করতে পারি, তাতে কোনো অসুবিধা হয় না। কিছু কিছু বাচ্চার ক্ষেত্রে ন্যাজাল স্প্রেও আমরা দিই। তো
তো কার ক্ষেত্রে নেজাল স্প্রে, কার ক্ষেত্রে ইনহেলার দেব, সেটাও ডিপেন্ড করছে বাচ্চা কিভাবে তার অ্যালার্জিটা প্রেজেন্ট করছে, অ্যালার্জেন কোন টার্গেট অর্গানটাকে বেশি এফেক্ট করছে। যেমন কিছু বাচ্চা দেখা যায় শুরুতেই তাদের নাক থেকে জল পড়া, হাঁচি এগুলো শুরু হয়, তারপরে কাশে, মানে তার নেজাল প্যাসেজটাই টার্গেট অর্গান, সেক্ষেত্রে আমরা নেজাল স্প্রেটা প্রেফার করি।